গুড আফটারনুন বন্ধুরা। আজ শুক্রবার সকাল থেকেই ভাবছি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, কিন্তু সময় পাচ্ছিলাম না। সকালে রান্নাবান্না সেরে নিয়েছি, মেয়ে স্কুলে চলে গেছে আর হাজবেন্ডও কাজে বেরিয়ে গেছে। এখন এত গরম, বেশিরভাগ দিনই আমি তাই একটু হালকা রান্না করি, আর গরমে পেরে উঠি না। কাল আম দিয়ে একটু টক ডাল বানিয়েছিলাম, বাড়ির সকলের খুবই পছন্দ হয়েছে। হাজবেন্ড বলেছে তাকে নাকি রোজই এই টক ডাল রান্না করে দিতে হবে আমায়। আজকে আমি ভাতের সাথে উচ্ছে ভাতে করেছি। এই উচ্ছে নামক খাদ্যবস্তুটি রোজই আমাদের থালার একটা অংশ দখল করে থাকে। আর করেছি মাছের ডিম ও সব সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর বড়ি কাঁচা লঙ্কা দিয়ে মাছ সেদ্ধ। আজ আমার বাড়ির একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছা হলো। দেখো, এই আঁকাগুলো আমার মেয়ের লকডাউনে বসে বসে এঁকেছিল। এগুলো আজ আমার ঘরের দেওয়ালে অনেকটা জায়গা জুড়ে বসে আছে। আমি এনাদের রোজ ধূপ দেখাই, প্রণাম করি, এতে আমি খুব শান্তি পাই।